হ্যালো বন্ধুরা, হোমিওল চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আলজিভ বৃদ্ধিজনিত যে খুসখুসে কাশি হয়, অর্থাৎ আপনার আলজিভ যদি বেড়ে যায় সেক্ষেত্রে আপনি কি করবেন এবং এই আলজিভ বৃদ্ধির সমস্যায় প্রচুর পরিমাণে গলায় একটা ইরিটেশন হয়। তো এই সমস্যায় কয়েকটি হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো, যে মেডিসিনগুলি ব্যবহার করে আপনি এই সমস্যা থেকে কুইক আপনি রিলিফ পেতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, দেখা যাচ্ছে যে আপনার চেস্ট ক্লিয়ার আছে, কিন্তু আপনার গলার মধ্যে একটা সুরসুর করছে সব সময় অনবরত। মানে আপনি যখনই কিছু খাচ্ছেন আপনার কাশি হচ্ছে, ঘুমাতে যাচ্ছেন কাশি হচ্ছে, অর্থাৎ গলার মধ্যে একটা ইরিটেশন ভাব কিন্তু সর্বদা অবস্থান করছে। আপনার টনসিলে কোনো ব্যথা নেই, কিছু নেই, তবুও কিন্তু আপনার এই সমস্যাটা আসছে। কিন্তু দেখা যাবে যে এই সমস্যাটি হচ্ছে আপনার আলজিভ বৃদ্ধিজনিত কারণে। আলজিভ যখন বেড়ে যাচ্ছে তখন আপনার সেই যে আপনার যে মুখগহ্বর আছে সেই মুখগহ্বরের মধ্যে সেটাকে একটু টাচ হয়ে যাচ্ছে, বা যখন আলজিভটা যখন আমরা খাবার খাই আলজিভটা পেছনের দিকে যায়, তখন সেই পেছনের দিকে যাওয়ার সময় একটু, যেহেতু আলজিভটা বড় হয়ে গেছে, মোটা হয়ে গেছে, তাই ওটা একটু বেশি জায়গা জুড়ে টাচ হচ্ছে, যে জায়গা জুড়ে টাচ হওয়ার কথা তার থেকে বেশি জায়গা জুড়ে টাচ হচ্ছে। তো তখন কি হয়, আমাদের একটা ইরিটেশন হয়, খুসখুসি ভাব হয়। এই সমস্যার জন্য কি হয়, অনবরত কাশি লেগে থাকে, কাশি মনে হচ্ছে আপনার পেছন থেকে ছাড়ছেই না, অথচ কিন্তু আপনার চেস্ট ক্লিয়ার আছে, টনসিল ফোলা নেই, কোনো সমস্যা নেই। তো আসুন জেনে নিই এই পরিস্থিতিতে আপনি কুইক কীভাবে রিলিফ পেতে পারেন। এই কুইক রিলিফের জন্য আমি কয়েকটি মেডিসিনের কথা বলবো। তো তার আগে একটা কথা বলে দিই, আপনার যদি এই আলজিভ বেড়ে যায় তো এই মেডিসিনগুলির সাথে আপনি অবশ্যই গার্গিল করবেন হালকা উষ্ণ গরম জল, যতটা আপনি মুখে সহ্য করতে পারবেন সেই রকম গরম জল। তার মধ্যে যদি লবণ থাকে লবণ, কিংবা আপনি ব্যবহার করতে পারেন বেটাডিন। আপনি যেটা গার্গিল বেটাডিন আছে সেই গার্গিল বেটাডিন 10 ml নিয়ে আপনি 30 ml জলে সেই 10 ml গার্গিল বেটাডিন নিয়ে আপনি সেই গলার মধ্যে গার্গিল করতে পারেন অনেকক্ষণ ধরে। তাহলে দেখবেন আপনি ওইটি করবেন এবং আপনার এই কয়েকটি মেডিসিন আপনি খাবেন, দেখবেন 1 থেকে 2 দিনের মধ্যে আপনার এই সমস্যাটি একবারে কিওর হয়ে যাবে, আপনার কাশিই থাকবে না, ম্যাজিকের মতো কাজ করবে। তা আসুন জেনে নিই। প্রথম যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো ক্যাপসিকাম। তো ক্যাপসিকাম এই মেডিসিনটি আপনি মাদার টিনচার ফর্মে ব্যবহার করবেন। যখন দেখা যাচ্ছে আপনার গলাটি খুবই ইরিটেট করছে, একটা গলার মধ্যে খুসখুসানি ভাব লেগে যাচ্ছে, মনে হচ্ছে চুলকায়, এরকম একটা পরিস্থিতি। তো এই পরিস্থিতিতে আপনি কি করবেন, মাদার টিনচার নেবেন একটা ড্রপারে। সেই ড্রপারে আপনি 10-12 ফোঁটা মাদার টিনচার ওঠালেন। ওঠার পর আপনার মুখের মধ্যে হা করে আলজিভে ওখানে এরকম করে পুশ করে দিলেন, তো যাতে আলজিভাটা সেই ক্যাপসিকাম দ্বারা ভিজে যায়, ক্যাপসিকাম মানে মেডিসিনটি দ্বারা, মাদার টিনচার দ্বারা। তো ভিজে গেল, দেখবেন আপনি কুইক রেজাল্ট পাবেন, একবারে সুন্দর রেজাল্ট। এছাড়াও এই পরিস্থিতিটি আপনি করলেন যখন আপনার গলা সেরকমভাবে খুসখুস করছে না, সেই পরিস্থিতিতে আপনি এই মেডিসিনটিকে 10 ফোঁটা করে দিনে 3 বার করে ব্যবহার করুন, মোটামুটি 3 দিনের জন্য। তারপর আপনি সমস্যা কমে গেলে মেডিসিনটিকে অফ করে দেবেন। পরের যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো হায়াসিয়ামাস। দেখা যাচ্ছে যে আপনার যে আলজিভ বেড়েছে তার সাথে কি হচ্ছে, অনবরত খুসখুসে কাশি হচ্ছে, এবং যখনই আপনি ঘুমাতে যাচ্ছেন তখনই আপনার কাশিটা বেড়ে যাচ্ছে, মানে ঘুমাতেই পারছেন না, আপনাকে উঠে বসতে হচ্ছে, এবং তার সাথে অতিরিক্ত পরিমাণে শুষ্ক কাশি, কোনো কফ নেই। তো এইরকম পরিস্থিতিতে আপনি হায়াসিয়ামাস মেডিসিনটিকে 30 পাওয়ারে দিনে 3 বার করে মোটামুটি 5 দিনের জন্য ব্যবহার করুন। দেখবেন আপনার আলজিভ বৃদ্ধিজনিত যে কাশি হচ্ছিল সেটিও কমে গেছে, এবং আপনি ঘুমাতে গেলে যে কাশি হচ্ছিল সেটিও কিন্তু ঠিক হয়ে যাবে। পরের যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো কক্কাস। দেখা যাচ্ছে যে আপনার আলজিভ বৃদ্ধিজনিত কারণে কি হচ্ছে, সেই জিভের মধ্যে একটা কুটকুট ভাব করছে গলার মধ্যে, অর্থাৎ আলজিভে আপনার একটা কুটকুট ভাব করছে এবং গলার মধ্যেও কুটকুট ভাব করছে, তার সাথে প্রচুর পরিমাণে কাশি হচ্ছে অতিরিক্ত, মনে হচ্ছে যেন আপনার চেস্টের মধ্যে মানে কনজেস্টেড হয়ে আছে চেস্ট, কিন্তু কোনো কনজেনশন নেই, কিন্তু তবুও প্রচুর পরিমাণে কাশি। তো এই প্রচুর পরিমাণে কাশি হয় এবং আপনার গলা যদি কুটকুট করে, সেই কুটকুট করার জন্য যদি কাশি হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনি এই কক্কাস মেডিসিনটিকে 30 পাওয়ারে দিনে 3 বার করে কয়েকদিনের জন্য ব্যবহার করুন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। দেখা যাচ্ছে যে আপনার এই আলজিভ বৃদ্ধির সমস্যাটি একটু পুরনো হয়ে গেছে, হ্যাঁ, এবং দেখা যাচ্ছে যে টনসিলটাও ইনফেক্টেড হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি সিস্টাস মেডিসিনটিকে ব্যবহার করুন। সিস্টাসে দেখা যাবে যে যখন হা করবে তার টনসিলটি বেড়ে থাকবে এবং
আলজিভটিও বেড়ে থাকবে এবং ভেতরে একটা ক্ষতের মতো লাল লাল ভাব থাকবে। তো এইরকম পরিস্থিতিতে যদি আপনার আলজিভ বৃদ্ধি হয় এবং কাশি হয়, সেক্ষেত্রে আপনি সিস্টার্স মেডিসিনটিকে 30 পাওয়ারে মোটামুটি 5-7 দিন ব্যবহার করুন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। দেখা যাচ্ছে যে আপনার আলজিভ বেড়ে গেছে এবং কাশি সকালে হচ্ছে, ঘুম থেকে ওঠার পরে প্রচণ্ড কাশি হচ্ছে এবং প্রচুর পরিমাণে কাশি হচ্ছে, গলাতেও একটু ইরিটেশন হচ্ছে এবং আপনি সকালবেলা উঠলেন, কাশছেন, প্রচুর কাশতে কাশতে দেখা যাচ্ছে আপনার মানে ইউরিনের প্রেশার দিল বা ইউরিনও হয়তো একটু করে বেরিয়ে গেল। তো এই পরিস্থিতিতে আপনি অ্যালুমিনা মেডিসিনটিকে 30 পাওয়ারে মোটামুটি 7 দিনের জন্য ব্যবহার করতে পারেন। পরের যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো এমব্রা। এই এমব্রা মেডিসিনটি দেখা যাচ্ছে যে আপনার আলজিভ বেড়ে গেছে, আলজিভ বৃদ্ধির সাথে সাথে আপনার স্বর ভেঙে গেছে এবং আপনার যে কাশিটি হচ্ছে অত্যন্ত কষ্টকর। তো কাশতে কাশতে দেখা যাচ্ছে যে আপনার এই যে পাঁজর আছে, সেই পাঁজরের দিকে আপনার ব্যথা করছে, এতটাই কাশি হচ্ছে এবং আপনার কাশির যে আওয়াজ সেটা মনে হচ্ছে একটু মানে কুকুরের মতো কাশি যাকে বলা হয় হোমিওপ্যাথিকের ভাষায়। তো সেই রকম একটা ঘগঘগে কাশি। তো এই ঘগঘগে কাশি ঘরে নয়, ঘগঘগে কাশি। তো এই রকম পরিস্থিতিতে আপনি এমব্রা মেডিসিনটিকে 30 পাওয়ারে কয়েকদিনের জন্য ব্যবহার করতে পারেন। দেখা যাচ্ছে যে আপনার এই আলজিভ বৃদ্ধিজনিত যে সমস্যা সেটি শীতকালে বেড়ে যায় এবং শীতকাল এলেই আপনার একটা সবসময় খুসখুসানি কাশি থাকে এবং এটা প্রতি বছরই কন্টিনিউ হতেই থাকে। যখনই ঠান্ডা পড়ে বা ঠান্ডা কিছুতে যান তখনই আপনার এই সমস্যাটি বেড়ে যায়। তো সেক্ষেত্রে আপনি ব্যারেটামিউর মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। এই ব্যারেটামিউরে দেখা যাবে যে আলজিভ বাড়বে, তার সাথে সাথে টনসিলটাও বেড়ে যাবে। তো এই ব্যারেটামিউর মেডিসিনটিকে আপনি 200 পাওয়ারে মোটামুটি দিনে 2 বার করে কয়েকদিনের জন্য ব্যবহার করতে পারেন, দেখবেন আপনি অবশ্যই উপকার পাবেন। দেখা যায় যে এই সমস্যাটি বেশিরভাগ শিশুদের ক্ষেত্রে দেখা যায় যে সর্দি লেগেছে, ঠান্ডা লেগেছে, বুকে কফ নেই, তাও কি হচ্ছে, সে প্রচুর পরিমাণে কেসে যাচ্ছে, কারণ তার আলজিভটি বেড়ে গেছে। আলজিভ যদি বেড়ে যায় এবং মোটা হয়ে যায় তো সে কী করে, সেই আলজিভটা আমাদের জিভের ওপরে ঠেকে থাকে, মানে লেগে যায় অনবরত। তখন কি হয়, সেই শিশু বা সেই ব্যক্তি প্রচুর পরিমাণে কাশে এবং কাশতে কাশতে বমি হয়ে যায়। তো এই রকম সমস্যায় আমরা ইপিকাকের কথা ভাবি, কিন্তু ইপিকাক এই পরিস্থিতিতে কাজ করে না। তখন এই অ্যাসিড মিওর মেডিসিনটি কিন্তু দারুণভাবে কাজ করে, অর্থাৎ শুকনো কাশির সাথে কাশতে কাশতে বমি হয়ে যায় এবং আলজিভটি যদি বেড়ে থাকে, যদি দেখেন, সেই ক্ষেত্রে আপনি এই অ্যাসিড মিওর মেডিসিনটিকে অবশ্যই ব্যবহার করবেন 30 পাওয়ারে কয়েকদিনের জন্য, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।